আসসালামু আলাইকুম সবাইকে। স্কিন কেয়ারে গুরুত্বপূর্ণ একটি স্টেপ আছে যেটা হচ্ছে টোনার। টোনারটা আমরা অনেকেই স্কিপ করে ফেলি, কারণ অনেকে মনে করি যে টোনার আমার স্কিনের জন্য কোনো প্রয়োজন নেই, বা টোনারের উপকারিতা হয়তো অনেকে জানেন না। আসলে স্কিনে টোনারটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য স্কিন কেয়ার স্পেশালিস্টরা টোনার ব্যবহারের প্রতি গুরুত্ব দিয়েছেন। আপনি ফেসটাকে ক্লিন করার পর যখন টোনার দিয়ে আপনার স্কিনটাকে ওয়াইপ করবেন, দেখবেন অনেক অনেক ময়লা পোর্স এর ভিতর থেকে বের হয়ে আসছে। এবং আমাদের পোর্স এর ভিতরে যে ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু দেখা যায় না, কারণ ফেস ওয়াশ আমাদের ত্বকের উপরিভাগ থেকে ময়লাগুলোকে ক্লিন করে। আর টোনার আমাদের পোর্স এর গভীর থেকে তেল, ময়লা, দেন অবশিষ্ট মেকআপ, ব্যাকটেরিয়া এগুলোকে ক্লিন করতে সাহায্য করে। এর জন্য আপনি অবশ্যই রেগুলার 2বার করে টোনার ব্যবহার করবেন। আর টোনারের ব্যবহার বিধি একদমই সহজ। এটা আপনি জাস্ট কটন প্যাডে ঢেলে ফেসটাকে একটু ওয়াইপ করবেন, তাহলে দেখবেন অনেক ময়লা বের হয়ে যাবে। এবং এই টোনারটা ছেলে মেয়ে সবাই কিন্তু ব্যবহার করতে পারে। এটা অল স্কিন টাইপ, অল সিজনে ব্যবহারের জন্য উপযোগী। আমাদের কাছে যে টোনারটা আছে সেটা হচ্ছে ইউএসএ থেকে ইম্পোর্ট করা রেলুমিন্স এর অ্যাডভান্স হোয়াইট রিপেয়ার সলিউশন টোনার। এখানে রয়েছে 100 ml। এবং এই টোনারটা ব্যবহার করলে আপনাদের স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি পাবে, স্কিন হবে স্মুথ, স্কিনে আপনারা একটা গ্লোয়িং ইফেক্ট পাবেন, পাশাপাশি এটা স্কিনের ময়েশ্চার লেভেলটাকেও কিন্তু ধরে রাখতে সাহায্য করে। এই টোনারে রয়েছে টিএ স্টেম সেল এক্সট্রাক্ট, যেটা আপনার স্কিনকে রাখবে ক্লিয়ারিফাইং অ্যান্ড রিফ্রেশিং। পাশাপাশি এটা দিলে পরে স্কিনটা অনেক বেশি সুদিং ইফেক্ট হয়, এবং খুব ভালোভাবে স্কিন ক্লিন হওয়ার কারণে কিন্তু স্কিনটা ব্রাইটও দেখায়। খুব কুলিং সুদিং একটা ইফেক্ট দিবে যখনই আপনি এই টোনারটা ব্যবহার করবেন। আপনার কমপ্লেক্সনটাও পিউরিফাই হবে, পাশাপাশি একটা হেলদি গ্লোয়িং স্কিনও আপনি পাবেন। যারা রেগুলার টোনার ব্যবহার করে তাদের পোর অটোমেটিক্যালি টাইট হয়ে যায়, তাদের পিম্পল রিডিউস হয়ে যায়, তাদের স্কিন থাকে সবসময় ব্রাইট অ্যান্ড গ্লোয়িং, পিম্পল ফ্রি। তাই আপনারাও স্কিন কেয়ারে সবসময় টোনার ব্যবহার করবেন। টোনার কিন্তু কখনোই স্কিপ করা যাবে না। স্কিন কেয়ারে টোনারটা খুবই ইম্পর্টেন্ট। তাই স্কিনের যত্নে ব্যবহার করুন আমাদের রেলুমিন্স অ্যাডভান্স হোয়াইট রিপেয়ার সলিউশন টোনার। খুব সহজেই পেয়ে যাচ্ছেন আমাদের ফেসবুকে অর্ডার করার মাধ্যমে। দেখা হচ্ছে আমার সাথে বনানী ব্রাঞ্চে।